অগোচরে রয়েছে হৃদয় নেপথ্যের যে গল্প, তা তুমি উন্মোচন করেছ রূপম। মহাকাব্যের সেই রহস্য প্রচ্ছদে এঁকেছ স্বপ্ন কাজল রেখা, মায়া মিশিয়ে দিয়েছ ভালোবাসার রং তুলিতে। আমি একটা একটা করে পড়ব তোমার প্রণয় কাব্য। হৃদয় গহনে বইছে মহাসমুদ্র, কিন্তু আমি সৈকতে দাঁড়িয়ে শুধু ভালোবাসার নড়ি কুড়িয়েছি স্বর্ণালী। অব্যক্ত প্রণয়ের যে মহাকাব্য লুকিয়ে আছে, সেখানে অযত্নের ধুলো জমতে দিও না। তবে ছিঁড়ে যাবে সমাপ্তির প্রশান্তি, জীর্ণ হয়ে যাবে প্রতিটি পৃষ্ঠা। গর্বের প্রেম লাশ ভেঙে যখন সামনে চলেই এসেছে, তখন সময় করে পড়ে দেখো স্বর্ণালী, ভুলে যাওয়া অতীত। এত এত জমানো আবেগ, চয়নে চয়নে এত এত কথা, কবে কবে এতটা লিখেছ তুমি রূপম। আমি হতবাক, বিমোহিত। বয়স হয়ে গেলে যদি আমি যত্ন নিতে না পারি এইসব অনুভূতি স্মারকের, ক্ষমা করে দিও। এত অজ্ঞ আমি, বুঝিনি এতগুলো দিন ধরে তোমার প্রেমের গভীরতা, ভালোবাসার সঠিক মাপকাঠি। ক্ষমা করো আমাকে। বুঝনি না? তোমাকে আর দোষ দেয় কি করে বলো? সব ব্যর্থতা আমারই। হয়তো আমার আবেগ তোমাকে ছুঁতে পারেনি, আমার উচ্ছ্বাস তোমার দৃষ্টিকে আটকাতে পারেনি, আমার অভিমান তোমার মনকে নাড়াতে পারেনি। পরন্তু বেলায় এসে তোমার হতবাক হওয়া দেখে আমি বিস্মিত। তবে স্বর্ণালী, একটা কথা কি, বোবার স্বপ্নগুলো মনে জন্ম নিয়ে মনেই থেকে যায়। আমার সাথেও হয়তো এমনটাই হয়েছে। ক্ষমা চেয়ে আমাকে আর ছোট করো না প্লিজ। জীবনের এই গধূলিতে এতটুকু সহানুভূতিই কম কি বলো? এভাবে আমাকে লজ্জা দিও না রূপম। এ আমার সহানুভূতি নয়, এ আমার উদাসীনতা। আমি তো মেনেই নিয়েছি।